একটা পাল্লা আসলো, পাল্লাটার হচ্ছে ফ্রন্ট ডিসপ্লে, ঠিক আছে, এটা ফ্রন্ট ডিসপ্লে, এই পাল্লাটা অন ছিল না, টোটালটাই ডেড ছিল। আর এই পাল্লাটা রিপেয়ার করেছি, ঠিক আছে, কীভাবে রিপেয়ার হয়েছে সেটা আর কোন কী প্রবলেম ছিল সেটাই পুরো বিস্তারিত ডিটেলসে ভিডিও। আর এই যে আমাদের সামনে এখন পাল্লা অন আছে, ঠিক আছে, দেখো আমি পাল্লা অন করে দেখাচ্ছি। পাল্লা অন হয়ে গেছে, ঠিক আছে। আর আমার প্রথম কথা এই যে, আর এর পিছনের ব্যাকগ্রাউন্ড, পিছনের এই ডিসপ্লেটা হচ্ছে কেটে গেছিলো, এই ডিসপ্লেটার আমি 4টে ডিজিট চেঞ্জ করা হয়েছে এটার। আর তোমাদের হচ্ছে এর ভিতরে ফুল ওয়্যারিং চেঞ্জিং হয়েছে, ঠিক আছে, এর ফুল কমপ্লিট কাজ। এই সুইচটাও এমন খারাপ ছিল, সেটাও কাজ করা হয়েছে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রাখো, ঠিক আছে। আর ভিডিওর মাঝখানে মেনশন করা রয়েছে আমার শপের নাম, ঠিক আছে। যারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে যাও, আমাদের ডেসক্রিপশন করা আছে, ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক করা রয়েছে, ওখান থেকে আমাদের শপের কন্ট্যাক্ট করতে পারো।